প্রাসাদের আলোটুকু জ্বালিয়ে দাও। দেখি প্রাসাদের সবগুলো আলো বন্ধ কেন? কি হয়েছে? ওগো, কে কোথায় আছো? প্রাসাদের আলো জ্বালিয়ে দাও। দেখি এ কোন আধার আমার জীবনে নেমে এলো? আমি তো কিছুই বুঝতে পারছি না ঠাকুর। ঠাকুর, তুমি আমার সহায় হও। জানি না মহারাজ কোথায় আছে, কেমন আছে, কিভাবে আছে। তুমি তাকে ভালো রেখো ঠাকুর, তুমি তাকে ভালো রেখো। জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, নাকি মরে গেছো। মনে হয় বেঁচে আছো বন্ধু, বেঁচে আছো। আমার সুখের দিনগুলো তুমি গেছো।
অন্ধকারে আর আমি থাকতে পারছি না। ওগো, কে কোথায় আছো? কি স্বামী, এমন আচরণ তুমি আমার সঙ্গে করছো কেন? আচরণ? তুই আমার জীবনটাকে তছনছ করে দিয়েছিস স্বামী। তুই আমার জীবনটাকে ছন্দহারা করেছিস। কি বলছিস? আমি তোকে বিশ্বাস করে বিয়ে করে রাজপ্রাসাদে রানী মূল্য দিয়েছিলাম, আর তুই কিনা এত চরিত্রহীনা, এত ছোট। বেরিয়ে যা, বেরিয়ে যা, আমি তোর মুখ দেখতে চাই না। আমার দেওয়া প্রাণ করে দেওয়া যায় প্রাণ বন্ধুরে, এই মিনতি রেখো রাঙা সবই আমি ভুল করেছি। আমার জীবন খাতায় আমি যত লিখেছি, আমার জীবন খাতায় অঙ্ক কষে শুধু পেয়েছি আমি শূন্য। তাই তো তোর মতো কি চরিত্রহীনকে, একটি দুশ্চরিত্রাকে আমি তোকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম। বেরিয়ে যা, বেরিয়ে যাও। ওরে আপন মানুষ পর হইয়া যা,
স্বার্থের পিছুটা তুই বড় বেঈমানি রে বন্ধু, তুই বড় বেঈমান। ওরে আপন মানুষ বড় হইয়া যায়, আপন মানুষ বড় হইয়া যায়, থাকলে স্বার্থের পিছুটা তুই বড় বেঈমানি রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমানি রে বন্ধু, তুই বড় স্বামী চলে যা, চলে যা। ঘর ছাড়িয়ে বাইরে গেলি কইরা পাগল বেশি, আমার বুকটা ভাইটা দিয়া কারে করলি ঘর ছাড়িয়ে বাইরে গেলি কইরা পাগল বেশি, আমার বুকটা ভাইটা দিয়া কারে করলি খুশি, কিবা দোষ করলি দোষী
যাবি না? স্বামী, অনেক তো মারলেন, আমি একটি কথা জিজ্ঞেস করব স্বামী। শেষবারের মতো আপনি আমাকে বলুন, এমন কি অপরাধ করেছি আমি যার কারণে তো চুপ চরিত্রহীনী! তুই তুই আমার স্ত্রী হয়ে আমারই কর্মচারী, আমার সেনাপতি মান সিংহ ডেকে তার কাছে চেয়েছিস, তুই তার কাছে চেয়েছিস? না না স্বামী, না। বিশ্বাস করুন স্বামী, এই প্রাসাদে আসা অব্দি আজও পর্যন্ত একবারের জন্য আমি সেনাপতিকে দেখিনি। আমি ভুল করেছি, রাগ করছি, আমি ভুল করেছি। তাই তো আমি ভাবছি আমি তোকে কি শাস্তি দেব। আমি তোকে এমন শাস্তি দেব যা দেখে রাজ্যের কোন নারী ভবিষ্যতে এমন আচরণ করতে সাহস না পায়। এই জাতিস ঘাতককে বাঁধে দে। আকাশ স্তব্ধ, বাতাস স্তব্ধ, ৩৩ কোটি দেবতা তত্ত্ব। শুয়েছিলাম আরাম করে, হঠাৎ ডাক পড়েছে রাজবাড়িতে। জানি না কোন মায়ের সিঁদুর মুছে দিতে হবে, জানি না কাকে আবার এতিম করতে হবে, জানি না কার বাবলীলা সঙ্গ করতে হবে। আমি আসছি মহারাজ, আমি আসছি। আমাকে কেন স্মরণ করেছেন মহারাজ? ঘাতক, এই মুহূর্তে এই ছোট জাতের বাচ্চা ওই কলঙ্কিনীকে তুমি বদ্ধমবিতে হত্যা করে তার তপ্ত রক্তে আমাকে উপহার দেবে। মহারাজ, আমার অপরাধী মাকে আপনি ক্ষমা করে দিন। ওর কোনো দোষ নেই মহারাজ, ওকে আপনি ক্ষমা করে দিন। মহারাজ! ঘাতক, তুমি ভুলে যেও না, এই রাজ্যের দণ্ডমণ্ডের মালিক হচ্ছে আমি। আমি হচ্ছি বিচারক, তুমি নয়। তুমি শুধু আমার হুকুম তামিল করো। মহারাজ, আপনার আদেশ আমি পালন করবো মহারাজ। ভগবান! ওরে ঘাতক, তোর মহারাজ তোকে যে আদেশ দিয়েছে রে ঘাতক, তুই তা হাসি মুখে মেনে নে ঘাতক, তুই তা হাসি মুখে মেনে নে। না মহারানী না, ওগো মহারাজ, এখনো সময় আছে। ভেবে দেখুন, আমি এমন নিষ্ঠুর কাজ কিছুতে করতে পারবো না মহারাজ। আপনি একটি বারের জন্য আমার দুঃখের মাকে ক্ষমা করে দিন মহারাজ। অনেক ঘাতক, যে আচরণ সে আমার সঙ্গে করেছে এটা আমি সহ্য করতে পারছি না। তুই যদি ছোট কর্মচারী, ছোট জাত, তাহলে তুইও পারতি না। কেননা সে হচ্ছে কলঙ্কিনী, সে বেবিচারিণী, সে হচ্ছে রক্ত পিপাসী। না মহারাজ না, এই দুনিয়ার সবাই বিশ্বাস করতে পারে আমি নির্যাতন, আমি ঘাতক। আমি ঘাতক হয়ে বিশ্বাস করতে পারি না মহারাজ। আমার দুঃখের মা এমন কাজ করতে পারে না মহারাজ। আপনাকে ক্ষমা করে দিন মহারাজ। অনেক ঘাতক, আমি তাকে কেমন করে ক্ষমা করে দেব যাকে আমি ভালোবেসে আমার হৃদয় সিংহাসনে বসিয়েছিলাম, আমার রানী হিসাবে তাকে স্থান দিয়েছিলাম। আমি জানতাম না তার মনটা এত ছোট, আমি জানতাম না তার মন এত নীল। তুই যত কাঁদিও, তোর কান্না আকাশ পেতে বৃষ্টি পড়তে পারে, তোর কান্নায় পাথর গলে যেতে পারে, মহারাজের মন গলবে না রে মা। আমি যে মহারাজের হুকুমের গোলাম, আমাকে সে হুকুম পালন করতে হবে মা। আমার কোনো দুষ্টি মা। ওরে ঘাতক, যাবো তো শেষবারের মতো মহারাজের কাছ থেকে আমি বিদায় নিই। জানি বাচ্চা। ভালোবাসা দিয়া বন্ধু রে, আমার মন
সেই সময় না বলেছিলে ভুলিবে না জীবন গেলে হ্যাঁ বলেছিলাম, কিন্তু আমি জানতাম না তুই ছলনাময়ী। আমি জানতাম না। ও তুমি এখনই কেন গেলা গো ভুলে? এখন কেন যাচ্ছ গো ভুলে? করবা দোষ পাইয়া। কেন গেলা ভুলিয়া? গাথু, কেমন করে সরে গাথু? আমি তো কেসে নিতে পারবো না। আমি ঘাতক। আমি মৃত্যু সভাকে হত্যা করব। বন্ধু সেই সময় বলেছিলে ভুলিবে না জীবন গেলে গো। নিয়ে যা। ওই আমি কেমন করে সইব জ্বালা? কেমন করে সইব জ্বালা করব? মহারাজ, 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 আমি একটি কথা বলে যাই মহারাজ। এই নারীর বিচার হয়তো আপনি করবেন, তাহলে উনারে গর্ভের যে একটি সন্তান রয়েছে তার বিচার কেমন করে করবেন মহারাজ? বলুন মহারাজ। ওরে ঘাতক, ওরে ঘাতক! মহারাজ, আমি আমি ঘাতক, আমি দিয়েছিলাম ওকে হত্যার আদেশ। মহারাজ, যেহেতু শুনতে পেরেছি তার গর্ভে রয়েছে সন্তান, এই সন্তান অবশ্যই আমার নয়, ওই সন্তান ওই কুলাঙ্গারের। মহারাজ, তারপরেও যে আত্মহত্যা যে মহাপাপ, ওই সন্তানের দিকে চেয়ে আমি হত্যার আদেশ প্রত্যাখ্যান করলাম। এই মুহূর্তে তাকে দিয়ে আসো নির্বাসনে। মানে ঘাতক রে, বল রে মা। তবু যে তোর মহারাজের দয়া হয়েছে, মহারাজের হত্যার আদেশ ফিরিয়ে নিয়ে আমাকে দিয়েছে নির্বাস। তাকেও আমি হাই মা। স্বামী, স্বামী, হয়তো আর কোনোদিন দেখা হবে না। আমি যদি আপনার সাথে কোনো ভুল বেয়াদবি করে থাকি, আপনি আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালো
কোনো একদিন আমায় তুমি বুঝবে, সেই দিন প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে। নিয়ে যারে ঘাট আমার মনটাকে তুই আকুল করে এখন তোমার আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। এখন আমার তোমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। ওরে বাবা, কেমন করে সইব রে? আমি গরিব বলে এত অপমান, এত আমি যে নিরুপায় মা, আমি যে তোমার প্রিয়জন থাকবে না চলে যায় সে কি আর ফিরে আসে? ঠাকুর তোমার প্রিয়জন থাকবে না যখন কাছে, যৌবন গো চলে যায় কোনদিন সে কি আর ফিরে আসে? নিয়ে যারে ঘাট মরণের পরপারে যদি গো সেই দিন বুঝবে জুড়ে আছে মোর হৃদয়। মরণের পরপারে যদি গো কখনো দেখা সেই দিন বুঝবে প্রিয় জুড়ে আছে মোর আমার ভালোবাসা আই ভাই আমায় তুমি বুঝবে, সেই দিন আমার ভালোবাসা আমার বেরিয়ে যা। এই
ঠাকুর, আমি কি তাহলে ভুল করেছি ঠাকুর? না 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 না, আমি ভুল করিনি। বিশ্বাসঘাতক চরিত্রহীনাকে আমি প্রাসাদ থেকে বের করে দিয়েছি, তাকে দিয়েছি আমি নির্বাসনে। ভালোই করেছি আমি। রাজা আমার বাংলা রে মাঝি বায়া দাও রে, বাপের সাইরো মায়ের সাইরো উদার দোষ দিয়া আচ্ছা হাই রে নিশের নৌকা আটার দিন পাচাই দেলে দেখেছি সাদাইয়ার মাঝি তো ইধাও আমার বাংলা রে মাঝি